আজকের রেসিপি হলো কোকোনাট রাইস বা নারকেলের ভাত। এটি মূলত সাউথ ইন্ডিয়ান ডিশ হলেও যেহেতু নারকেল এবং ধান ভারতের সমস্ত জায়গাতে পাওয়া যায়, তাই সমস্ত জায়গার মানুষরা এটাকে ইজিলি বানাতে পারে। খুব ইজিলি এটি তৈরি হয়ে যায় আর এটি সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে আপনারা ইজিলি এটা বাড়িতে তৈরি করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের পোলাও, ফ্রাইড রাইস তো খেয়ে থাকি, কিন্তু একবার এই মহারাষ্ট্রিয়ান স্টাইল নারিয়ালি ভাতটা ট্রাই করতে পারেন। আপনি যে পদ্ধতিতে এই নারিয়ালি ভাত বা নারকেলের ভাত বা কোকোনাট রাইস বানিয়ে দেখেছি, সেই পদ্ধতিতে বানালে একটা চালও ভেঙে যাবে না, আর খেতেও হবে একদম অথেন্টিক আর টেস্টি। বাই দ্য ওয়ে, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিয়েছি 1 কাপ বাসমতি চাল। এবার এই বাসমতি চালটাকে আমি 2-3 বার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমবার জল দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন, চালে যে সমস্ত নোংরা বা ধুলো অশুদ্ধি থাকে সেগুলো ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এইভাবে আমি 2 বার ধুয়ে নিয়েছি, আর একবারও এইভাবে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, 2 বার ধোয়ার পরে জলটা অলমোস্ট পরিষ্কারই হয়েছে। আপনারা এইভাবে চালটাকে প্রথমে 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার গ্যাসে আমি একটা পাত্র নিয়েছি, তাতে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি কিছুটা। তাতে কিছুটা পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। নুন ও তেজপাতা দিয়ে জলটা যখন কিছুটা ফুটে উঠবে, অর্থাৎ ঠান্ডা জলে আমি চালটা দেব না, জলটা গরম হয়ে গেলে, জলে ফুট আসলে তাতে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। দেখুন, আমি চালটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই জল গরম হলে তবেই চালটা দেবেন। দিয়ে একটুখানি এইভাবে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। এবার চালটা ভাত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে আমরা একদম 100% ভাতটাকে রেডি করব না, ভাতটাকে 75 to 80%ই তৈরি করব। এইভাবে মোটামুটি 10-15 মিনিট ফোটালেই চালটা ভাতের জন্য রেডি হয়ে যাবে। দেখুন, ঠিক এই রকম হবে। হাত দিয়ে ভাঙলে জাস্ট 2 টুকরো হবে, একদম পিষে যাবে না। এটাকে আমি আরও 2-3 মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে এই রকম আরও অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। এইভাবে আমি আরও 2-3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চালটা একদমই রেডি হয়ে গেছে ভাত হয়ে। এবার আমি একটা পাত্র নিয়েছি, তার উপর একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে এবার ওই রেডি হওয়া ভাতটা ঢেলে দিচ্ছি। আমি আবারও রিপিট করছি, চালটাকে আমরা পুরোপুরি ভাত করিনি, 75 to 80%ই করেছি। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে জল ঝারিয়ে নেব। এটাকে আমি একটুখানি স্প্যাচুলা দিয়ে স্প্রেড করে দেবো, দিয়ে পাখার তলায় রেখে এয়ার ড্রাই করে নেব। আপনারা চাইলে ভাতটাকে কোনো কাপড়ে বা থালার উপরে পিছিয়েও এয়ার ড্রাই করতে পারেন। মোটামুটি ভাতটাকে পুরোপুরি এয়ার ড্রাই করে নিতে হবে। ভাতটা এয়ার ড্রাই হওয়ার পর আমি গ্যাসে একটা কড়া নিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এবার এতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আমি সাদা তেল ব্যবহার করেছি। আপনারা যদি কোকোনাট অয়েল খেতে পছন্দ করেন, আপনারা অবশ্যই কোকোনাট অয়েল ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি ছোলার ডাল আর বিউলির ডাল। ছোলার ডাল ও বিউলির ডাল দিয়ে এটাকে একটুখানি হালকা নেড়েচেড়ে ভেজে নেব। এটাকে আমি 2-3 মিনিট মতন খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। 2-3 মিনিট যখন এটা ভাজা হয়ে যাবে, তখন এতে আমি দিয়ে দেবো বাদাম দিয়ে বাদামটাকেও আমি ভালোভাবে এর সাথে নেড়েচেড়ে ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই নারিয়ালি ভাতটা পুরোপুরি ভেগান। এখানে আপনারা যারা ভেগান তারা অবশ্যই এই নারিয়ালি ভাতটা ট্রাই করতে পারেন। বাদামটা দিয়ে বাদামটাকেও আমি এই ডালের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কালো সর্ষে আর দিয়ে দেবো গোটা জিরে। কালো সর্ষে ও গোটা জিরে দিয়ে
এটাকেও এই ডাল ও বাদামের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ ও দারচিনি। এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে এর সাথে খুব ভালোভাবে 1-2 সেকেন্ড মতন নেড়েচেড়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কয়েক টুকরো কাজু আর দিয়ে দেবো কয়েক টুকরো কিশমিশ। কাজু ও কিশমিশ দিয়ে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কোনো কিছু স্কিপ করে গেলে আপনারা ভিডিওটা পুরোপুরি বুঝতে পারবেন না এবং টেস্টটা পুরোপুরি আসবে না। আর এতে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিয়ে কারি পাতাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো নারকেল কোড়া। আমি 1 বাটির জন্য 1/2 বাটি নারকেল কোড়া ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি 2-3 মিনিট। 2-3 মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো কোকোনাট মিল্ক বা নারকেলের দুধ। আমি এখানে বাজার থেকে যে নারকেলের দুধ হয় সেই দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে নারকেলের দুধ বের করে সেই দুধটাও ব্যবহার করতে পারেন। নারকেলের দুধ দিয়ে নারকেলের দুধটার সাথে এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি 2-3 মিনিট মতন। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই নারকেলের ভাত বা নারিয়েলি ভাতটা ট্রাই করুন। এটা অপূর্ব সুন্দর হয় আর সম্পূর্ণ নিরামিষ হয়। আপনারা এটা প্রসাদ হিসাবেও ভগবানকে অর্পণ করতে পারেন। এবার তৈরি করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা আমি খুব সুন্দরভাবে এয়ার ড্রাই করে নিয়েছি। ভাতটা অলমোস্ট 75-80% সিদ্ধ ছিল। বাদবাকিটা এর সাথে মিশিয়ে আমি ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। আমি সমস্ত ভাতটা একসাথে দিচ্ছি না। একসাথে সমস্ত ভাত দিয়ে যদি আমি মেশানোর চেষ্টা করতাম তাহলে ভাতটা ভেঙে যেতে পারত। তাই অল্প অল্প করে দিচ্ছি এবং অল্প অল্প করে মেশাচ্ছি। আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন, তাহলে গোটা গোটা ভাত থাকবে, কোনো ভাত ভেঙে যাবে না। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার যে অবশিষ্ট ভাতটা ছিল সেই অবশিষ্ট ভাতটা এতে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে মেশাচ্ছি। খুব হালকা হাতে এটাকে মেশাতে হবে, না হলে ভাতগুলো ভেঙে যেতে পারে। দেখুন এইভাবে আমি সমস্ত ভাতটাকে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নিরামিষ পনির পোলাও রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন আমি সমস্ত ভাতটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই মেশানো অবস্থায় হালকা হাতে নেড়ে চেড়ে দেবো এবং এইভাবে 5-6 মিনিট মতন আমি ভেজে নেব। 4-5 মিনিট ভাজলেই এটা সুন্দরভাবে মিশে যাবে এবং সমস্ত ফ্লেভার অ্যাড হয়ে যাবে। আমি ভাত তৈরি করার সময় অলরেডি নুন দিয়েছিলাম, অবশিষ্ট নুনটা আমি এই সময় দিয়ে দেবো। আপনারা এই সময় একটু চেখে নিতে পারেন, আপনাদের যেরকম নুনের প্রয়োজন হবে সেই অনুপাতে মেশাতে পারেন। নুন দিয়ে নুনটাকেও আলতো হাতে এইভাবে মিশিয়ে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, সমস্ত রান্নাটি একদমই লো ফ্লেমে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে হালকা হাতে এইভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে 3-4 মিনিট মতন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। খুব হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে আমি সমস্ত রাইসটার সাথে মিশিয়ে দেবো এবং এটাকে যেটুকু সিদ্ধ বাকি আছে সিদ্ধ করে নেব। দেখুন এইভাবে অলমোস্ট 5-6 মিনিট মতন হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি নারিয়েলি ভাত বা নারকেলের ভাত বা কোকোনাট রাইস। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে দেবো। দুপুরে, লাঞ্চে, এমনকি টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি এটা। যারা নিরামিষ খান বা নিরামিষ দিনে অবশ্যই এটা আপনারা ট্রাই করতে পারেন।
দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি কোকোনাট রাইস। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে কোকোনাট রাইস বানান, দুর্দান্ত টেস্টি হবে, ছোট থেকে বড় সকলে পাত চেটে খাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।